হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি শুভ্র, তোমাদের সকলকে বিগ ওয়েলকাম আমার চ্যানেলে। তো আজকে হলো আমার জীবনের একটা খুবই স্পেশাল দিন। এই স্পেশাল দিনের সাক্ষী আজকে আমি হতে চলেছি, কারণ আজকের দিনের পর থেকে নামের পাশে এবং বয়সের পাশে এক বেড়ে যাবে। তো বুঝতেই পারছো কি স্পেশাল দিন, এবং থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো। তো চলো, এরপর আমি যাব ওখানে রেডি হয়ে, কারণ ওরা আমায় ইনভাইট করেছে। তো খুবই ভালো লাগছে ব্যাপারটা, আমার কাছে খুবই ইউনিক একটা ব্যাপার। তো চলো, যতটা পারবো আমি ক্যাপচার করার চেষ্টা করব তোমাদের জন্য এবং নিজের জন্য। তো চলো, এই মোমেন্টটা সাক্ষী হওয়া যাক এবং যাওয়া যাক ভেনুর দিকে, আনন্দ করা যাক, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাওয়া যাক। আর পারলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, কারণ এটাই আমার কাছে সবথেকে বড় গিফট হবে এই আজকের বিশেষ দিনটার জন্য। হ্যাপি বার্থডে ব্রো। থ্যাংক ইউ সো মাচ। হ্যাপি বার্থডে। থ্যাংক ইউ। অলওয়েজ স্টে স্যাড। স্যাড? তোর আমাকে স্যাড দেখতে চাস? ছি সুদীপ্ত, তুই এত বড় পাপি। অলওয়েজ স্যাড, স্ট্রেস এন্ড ডিপ্রেসড। অ্যাংজাইটি, ডিপ্রেসড। আর আর কি হয়? টু মাচ ডেডিকেটেড। অ্যালকোহলিক। নট সাকসেস। অ্যালকোহলিক। তোর পাপি রে, পাপে মরবি। নো অ্যাচিভমেন্ট। অনলি ফেলিয়ার। অনলি ফেলিয়ার। এটাই পাওনা ছিল আমার। ছি। আর কি হয়? আর কি আর মনে পড়ছে না। এন্ড নো লাভ লাইফ। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. মিন্টু স্যার আর রাজু স্যার বাদ গেল রে। Happy birthday to you. না না সুপুরো বাদ দিতে লাগবে। ভালো কেকটা ওটা থেকে কেকের উপর আরেকটু এইটা ফেন জানেন নবো ব্রাদার গাড়িটা দে, ওকে দে। ওই যে বাড়ি নিয়ে যাবো। পাবলিক না দেখিয়ে দেবো। দে ওটা দে, তো তুলে দে না, কেকটা তুলে দে না, খাওয়ানো হয়নি সবাই। চশমাটা ধুলছে। ভালো ছিল। হ্যাঁ আজকে যেটা ছিল বালিতে নাচতে হবে। হ্যাঁ একটু পিছিয়ে গিয়ে বালিতে। দেখ ওদিকে নাচছে, একটু নাচটাও দেখ, মজা নে। এত লজ্জা পাওয়ার বিষয় সঞ্জয় এত সুন্দর গীত আমাদের। হ্যাঁ একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? এইখানে মুভটা। রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। বুড়ি হয়ে গেছিস। স্বপ্ন দিলে স্বপ্ন,
হ্যাঁ পারফেকশন এসে তো সঞ্জয়ের নাচ এরাও দেখেনি। সঞ্জয় এরা একক নাটক করেছিল আমাদের ডিপার্টমেন্টে, এই সুদীপ্ত ছিল। উড়ি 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 যায় রে। হ্যাঁ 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 কর কর। বেশ এবার একটু বসে রেস্ট নে। বাড়ির পাশে আনা গোনা, আমার বধুরাই কানা বাড়ির পাশে আনা গোনা। সায়রে উঠে ধান কাটে, সায়রে উঠে ধান কাটে, হে ফুটে রে বদরে পিরিতির ফুল ফুটে, বদরে পিরিতির ফুল ফুটে। হবো বলে চরণ দাস, হবো বলে চরণ দাস। ঠিক আছে কপাল গুনে, কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। তোর তো সব কীর্তনিয়া। কোনটা দুটো রামপুর একসাথে মিলেছে আর কি। প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে। আমি করতে পারছি না মানুষের সনে। হবে কত দিনে, হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। তঙ্গিয়া তঙ্গিয়া রে, কমলাই নৃত্য করে তঙ্গিয়া তঙ্গিয়া রে, দেখো তো আসিয়া কমলাই নৃত্য করে তঙ্গিয়া তঙ্গিয়া। মন আরেকজনে বসে বসে রং মাখে, ওই ও মন একজনে ছবি আঁকে এক মনে, ওই ও মন আরেকজনে বসে বসে রং মাখে, সেই ছবি কানে নষ্ট করে কয়জনা কয়জনা, সেই ছবি কানে নষ্ট করে কয়জনা কয়জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। ছেড়ে দেব না, তোমায় ছেড়ে দেব না। আবার ঘটি বাটি তাহলে ওরা গাল দেবে না। সোনার গৌরার তো পাবো না,
সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না তোমায়। তোল এটা একটু। মানাইছে নাই রে। এ ওটা ওখানেই রাখো। গান করে সব ক্লান্ত, এখন সব খাওয়া দাওয়া পর্ব। নব, দাঁড়া আমার বিরিয়ানি পছন্দ করিস তো? এটা হ্যাঁ, এটা আসুক তারপর, এটা আসুক তারপর। আচ্ছা, এটা কি কিন্তু? ইমোশন, এটা খাবার নয়। এটা কি? কি চাপ? চিকেন চাপ। আর এটা কি বিরিয়ানি? এমন বলছে মনে হচ্ছে ওর উপর কেউ চেপে পড়বে। চাপ। বিরিয়ানি। চাপ। শুভম কিছু বলো আজকের এক্সপেরিয়েন্স সম্বন্ধে। আর কিছু বলবো না, আমি শুধু রহমান দেখে ছবিটা দেখাবো। এইদিকে রহমান দেখে কিসের ছবি দেখাবে? একটা হাতে এক হাতে। সুব্র এবার। হ্যাঁ চিকেন নিবি না এখন? না। কেন? হাই ফাটাফাটি। আচ্ছা, এটা অপেক্ষা ছিল কমেন্টটা। খাওয়া সম্বন্ধে সৌমির কিছু বলা দরকার। শুরু করে নিজে খেতে ভাই। সৌমি কিছু বলা দরকার। বাস বললে হবে দাদা? শুনছি বাস। অসম্ভব সুন্দর। আচ্ছা, আমি এটাকে খাওয়া বলে মনে করি না। আমি রান্না করেছি ভাই সকাল থেকে। ইমোশন। সকাল 7টার সময় উঠেছি। বিরিয়ানিতে কি কি মশলা দেয় বল দেখিনি? ওই তো কি কি দেয়, ওই যে। কি দেয় তাই তো? আজ তোদের সাথে দিনটা খুব সুন্দর কাটালাম, খুব ভালো লাগলো। তো খুব অনেক অনেক থ্যাংক ইউ, খুব খুব ভালোবাসা। আর যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে একটা লাইক করে দিয়েছিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করো। আর আজকে তোদের কাছ থেকে যে সমস্ত গিফট পেলাম এক নজরে সেগুলো দেখিয়ে দিই। তো খুব ভালো লাগলো, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ আসার জন্য সকলকে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এতটাই।